হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালোই আছি। তো অনেকদিন পরে আপনাদের মাঝে ভিডিও নিয়ে এসেছি। আমার আজকের ভিডিও টপিক হচ্ছে ইপসন DS-50000 স্ক্যানার কিভাবে সম্পূর্ণভাবে খুলতে হবে এবং মাদারবোর্ডটা কিভাবে চেঞ্জ করতে হয় সেটি আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো প্রথমেই স্ক্যানারের ডকুমেন্টের উপরে যে কাভারটা থাকে সেটা আমরা সরিয়ে ফেলবো। এরপরে উপরে সবগুলো স্ক্রু খুলবো, প্যানেল বোর্ড আলাদা করব এবং আস্তে আস্তে স্ক্যানারটি সম্পূর্ণ খুলে ফেলবো। তো যদি ভিডিওটি দেখেন আশা করি যে কেউ এই মডেলের স্ক্যানারটি খুলতে পারবেন। স্ক্যানারের মডেল হচ্ছে DS-50000 স্ক্যানার। এটা একটা এপসনের বড় স্ক্যানার। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো দেখুন, প্যানেল বোর্ডের দুইটা স্ক্রু খুললাম। এখন কি করব, যে স্ক্যানারের প্রত্যেকটা স্ক্রুর উপরেই একটা করে প্লাস্টিকের কাভার থাকে, যে সেফটি কাভার। তো কাভারগুলো খুলে ফেলবো। এরপর আস্তে আস্তে সবগুলো স্ক্রুই আমরা খুলে ফেলবো। সবগুলো স্ক্রু খোলা হয়ে গেছে। এখন আমরা প্যানেল বোর্ডটি আলাদা করে ফেললাম। একটা কথা বলে রাখি, এই প্যানেলটা কিন্তু এখানে চেঞ্জ করে এখানে নেটওয়ার্ক কার্ডও লাগানো যায় এই স্ক্যানারে, তখন নেটওয়ার্কে স্ক্যান করতে পারবেন। তো যাই হোক, উপরের কাভারটি রিমুভ করতে হলে আমাদের প্যানেলের বা বাটনের যে কেবলগুলো সেগুলো রিমুভ করে নিতে হবে। এখানে একটা গ্রাউন্ডিং কেবলও আছে, কেবলগুলো আমরা রিমুভ করে নিলাম। স্ক্যানারটা কিন্তু দেখতে বড়, কিন্তু খোলা একদমই সোজা। সবগুলো স্ক্রু খুললেই আপনা আপনি উপর থেকে উঠে যায়। তো আমরা মূলত আজকে মাদারবোর্ডটি চেঞ্জ করব। স্ক্যানারটির মাদারবোর্ডের প্রবলেম ছিল, এই জন্য মাদারবোর্ড চেঞ্জ করতে হবে। তো আমার কাজ করার পাশাপাশি আপনাদের দেখাচ্ছি কিভাবে স্ক্যানারটি খুলতে হয়। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এপসনের যে কোনো মডেলের প্রিন্টার এবং স্ক্যানারের সার্ভিস করে থাকি। তো আপনি যদি সার্ভিস শিখতে চান বা আপনার যদি প্রিন্টার বা স্ক্যানার থেকে থাকে এপসনের, এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই আপনার কাজে লাগবে। তো যাই হোক, আমরা মাদারবোর্ডটা এখন ওপেন করব। তো মাদারবোর্ড খোলার জন্য স্ক্যানারের সিআইএস যে ল্যাম্পটা, সিআইএস মডিউল, সেটা এক সাইড করে রেখে তারপর হচ্ছে এইখানে একটা প্লাস্টিকের যে পার্টটা আছে সেটাও খুলে ফেলতে হবে। এখানে 4টা স্ক্রু আছে। কেবলগুলো খুব সতর্কতার সাথে রিমুভ করতে হবে যেন কোথাও ক্ষতিগ্রস্ত না হয়। তো এখানে একটা গ্রাউন্ডিং কেবল আছে, গ্রাউন্ডিং কেবলটাও আমরা স্ক্রুটা খুলে রিমুভ করে নেব। এরপর আস্তে আস্তে সবগুলো কেবলই রিমুভ করে নিতে হবে। পাওয়ার কেবলটা খুলে নিলাম।
এখন একে একে মাদারবোর্ডের সাথে সবগুলো স্ক্রু আমরা খুলে ফেলবো, তাহলেই মাদারবোর্ডটা কিন্তু আগলা হয়ে উপর দিকে উঠে আসবে। একদমই সিম্পল ছিল কাজগুলো। যেটা আগে বলেছিলাম যে স্ক্যানারটা দেখতেই শুধু বড়, কিন্তু খোলা কিন্তু একটা সিম্পল প্রিন্টারের থেকেও এই স্ক্যানারটা খোলা একদমই সোজা। এমনকি V39 স্ক্যানার খোলার থেকেও এই স্ক্যানারটা খোলা সহজ। এই কিন্তু আমাদের মাদারবোর্ড খোলা কমপ্লিট। তো এখন আমরা নতুন মাদারবোর্ডটি লাগিয়ে ফেলবো, ঠিক একইভাবে যেভাবে খুলেছিলাম ঠিক সেইভাবেই কিন্তু লাগাবো। আমাদের এই স্ক্যানারটার যে প্রবলেম ছিল, ইউএসবি পোর্টে প্রবলেম ছিল, ইউএসবি পেত না, অর্থাৎ পিসিতে স্ক্যানারটি ডিটেক্ট করতো না, এই জন্য মাদারবোর্ডটা চেঞ্জ করার প্রয়োজন হয়েছে। তো শুধু মাদারবোর্ড চেঞ্জ করার জন্য না, যে কোনো প্রয়োজনেই কিন্তু আপনার স্ক্যানার খোলার প্রয়োজন হতে পারে। তো আশা করি এই ভিডিওটি দেখলে আপনি স্ক্যানার খুব সহজেই খুলতে পারবেন। ঠিক আছে, আরেকটা কথা বলে রাখি, যদি আমার ভিডিওটি আপনার ভালো লাগে বা ভিডিও দেখে আপনি মনে করেন যে উপকৃত হয়েছেন, তো আপনাদের কাছে বেশি কিছু চাইবো না, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্ক্যানারের মাদারবোর্ডটি আবার আগের মতো করেই লাগিয়ে দিচ্ছি, যেভাবে খুলেছিলাম। পাওয়ার কেবলটা লাগিয়ে দিলাম। একে একে সবগুলো কেবলই খুব সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে আবার। গ্রাউন্ডিং কেবলটা লাগিয়ে দেব। মোট কথা আস্তে আস্তে সবগুলো কেবলই আবার লাগিয়ে দিতে হবে। একদমই সোজা, আসলে এখানে কোনো কিছু বলার অপেক্ষা রাখে না, আপনারা দেখলে পরেই নিজে নিজেই কিন্তু খুলতে পারবেন স্ক্যানারটা। সিআইএস মডিউলটি আবার আগের জায়গায় ফিরিয়ে নিলাম, কারণ এখন মাদারবোর্ডের উপরে স্টিলের শীটটা লাগাতে হবে। একে একে সবগুলো স্ক্রু আবার লাগিয়ে দেব।
তো ভিউয়ার্স, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে ছিলাম আমি মঞ্জুরুল ইসলাম। এপসন প্রিন্টার সম্পর্কে যে কোনো ধরনের জিজ্ঞাসা বা যে কোনো প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। চেষ্টা করব সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।